নমস্কার বন্ধুরা, মেরি ক্রিসমাস। তো ফ্রেন্ড, আজকে এই 25শে ডিসেম্বরের উপলক্ষে ক্রিসমাসের স্পেশাল আমাদের চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর আমাদের সাথে এসছে একটা নতুন গেস্ট। ক্ল্যাপ ক্ল্যাপ। ভাইকে আজকে নিয়ে চলে এসেছি। তো জানো, ও ক্রিসমাসের দিন স্পেশালি ইনভাইট হয় এখানে, হ্যাঁ, খাওয়ার জন্য। তো আজকে ওই জন্য নিয়ে এসেছি একদম হাড্ডাহাড্ডি লড়াই। আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো নো হ্যান্ড কেক ইটিং চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, আজকে টাইটেলটা দেখে বুঝতেই পারছো, নো হ্যান্ড কেক ইটিং চ্যালেঞ্জ, মানে হাত ছাড়া আমাদের কেক খেতে হবে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই এক্সাইটমেন্ট, কেন বলো তো, ব্লু ভার্সেস গ্রিন টিম। আর তোমরা কার টিমে আছো অবশ্যই যেন ব্লু এর নিচে কমেন্ট গুলো আসে, নো নো নো, সব কমেন্ট যেন ব্লু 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 হয়ে যায়। আচ্ছা, সেটা তো লাস্টে দেখা যাবে কি কারা জিতছে। তো ফ্রেন্ড, আজকে যে জিতবে তাদের জন্য আছে একটা আকর্ষণীয় পুরস্কার। একদম চলো, আজকে যেহেতু একটা বিশেষ দিন, ওই জন্য কোনো রকম পানিশমেন্ট আমরা রাখিনি। আজকে শুধুমাত্র একটা এক্সাইটিং আর কি প্রাইজ পাবে। তো চলো, একদম বেশি কথা না বলে স্টার্ট করে দিই। সামনে যে সুন্দর আমাদের ডেকোরেশন, সব কেক নিয়ে চলে এসেছি, যেখানে হ্যাঁ যেটা আমরা খাবো, খেয়ে এক্ষুনি শেষ করতে হবে। তাহলে সবাই রেডি তো? একদম, আমাদের তো ব্লু টিম অলওয়েজ রেডি, বলো? আমরা একদম রেডি। একদম গার্লস ভার্সেস বয়েজ। তো চলো শুরু করে দেওয়া যাক, লেটস স্টার্ট। তার আগে যেগুলো হচ্ছে খাবার নয়, স্যান্টাটা এটাকে একটু সরিয়ে রাখতে হবে। আর এখানে ট্রি গুলো, এটাও খাবার না, এটা খেয়ে ওইটা বলে দিলাম আগে। তাহলে চলো একদম রেডি করে একটু কাছে নিয়ে আসি, নাহলে মা নাগাল পাবে না। চলো তাহলে আমরা সব কাছে নিয়ে এসে স্টার্ট করবো। একদম 1 2 3 স্টার্ট। আগে এটা সরিয়ে রাখি, তাহলে ওটাই খেয়ে নেবে। সেটাকে এখানে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর গাছগুলোকেও সরিয়ে দিই। গাছগুলোকে পাশে রেখে দিচ্ছি চারা হিসেবে, যদি বড় হয়। চলো মা, শুরু করে দাও। রেডি, 1 2 3 স্টার্ট। বাবারি, তো কি অবস্থা রে? তোরা তো মাখামাখি হয়ে গেছিস রে। নামা নামা। এটা ঠিক হলো? এদিকে ঠেলেছে, ওদিকে পুরো ঢুকে গেছে মাথা। নাকে ঢুকে যাচ্ছে। ও বাবারি, যাই খেতে হয় বাবা। বাপ, শক্ত করে রেখে দিয়েছে। আমি তো নাকটা এটা কি হলো?
এটা শেষ হবে তারপর যা কথা। ওরে বাবা বাবারে কি শিগগিরি ফিগলি কিসব বেরোচ্ছে। পেটেই নাক ধরে। এটা ঠিক নয়। বাহ, তো লেপে গেল কথা। আমি মুখ রং করতে দিয়েছি। ফ্রেন্ড আজকে দেখুন প্রথমে আমার চাঁদপানা মুখটাকে কি করে দিল, পড়ে রয়েছে পুরো। চাঁদের মতো মুখটাকে। ওটা দিয়ে কি করছো? খেতে পাচ্ছি না, দেখুন হাত লাগছে। ওটা স্যান্টা। দিয়েই খাচ্ছে। ইস, স্যান্টা দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। এটা কি করছিস? বা খাই। আমার নাকে ঢুকে যাচ্ছে। খালি কেটে দেবে। এ বাবা কি হচ্ছে এটা? বাহ, কি সুন্দর লাগছে। কি হলো? দিয়ে দিল এটা আমার চুপ করে। ভাই আমি কি জানি। আবার ঝালো। চি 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 চি, ওই কেকটা তুলিছি না। এ বাবা, ছি, ওইদিকে রাখ। আমি হাত লাগাইনি তো, আমি হাত লাগাই। এই কি হচ্ছে এটা? যা আরে আমার মুখে সারা মুখে কেন লাগাচ্ছিস তোরা? আমার ভর্তি। দেখো কিরকম খাচ্ছে, স্যান্টাটা নিয়ে আসো তো দিক থেকে। এ বাবা, আমার নাক ঝাললো। ওখানে কি অবস্থা শিখলিতে। ওদিকে যাও। আরে দূরে যাচ্ছি। বাবা যিশুতে এখানে উল্টে পড়ে আছে। এই বাবা এটাকে সাইডে রাখি। এটা থাক। হুম, ইস যা এটা রেখে দে। তাই করে দিয়েছিস। আটা দিয়ে আটকে দে। অপোনেন্টের দৃষ্টিশক্তি নিয়ে নিয়েছে যাতে কোনো হামলা না হয়। বাপরে, বাবা খেয়ে নিয়েছো? চলে যাচ্ছি লাইট তুলে। ও পাটায় কি অবস্থা করেছো? মাঠে দৌড়েছে কাদা। ওটা আমার ভালো ঠেকনার কাজ করছিল। কোদাল চালিয়েছে। ধর এত মুখটা নোংরা করে দিয়েছিস, আমার ভালো লাগছে না। একদম যাচ্ছে তাই করেছিস। ও বাবা, ও কি টানছে, এটা পিলার টানছে মনে হচ্ছে মুখে। পিলার টানছে মনে হচ্ছে। মাঠে নেমে পড়েছে আমরা গাছ খেতে। ওটা কি হচ্ছে? বাপরে, ছি ছি আরে ছি। নাকে বারবার ঢুকে যাচ্ছে। দাদা হাঁপিয়ে গেছি। এটা কি? স্যান্টা করে দিয়েছে, আটকাবে না স্যার। বাবা ওরা চেঞ্জ করে ফেলবে মনে হচ্ছে যা করছে গিয়ে। বাবা আমার কাঁটা চামচটা খা। ঘুরিয়ে নি। হুম, এটা একটা সাইডের দিকে নিয়ে চলে আসলে। বাবা সব দিক থেকে তো সামান হয়ে গেছে। এদিকে আসছে না। হ্যাঁ, এদিকটা থেকে।
তাড়াতাড়ি করো। কাটা চামচে একটু দেবে কেন? নাগাল পাচ্ছি না তো। বাবা ক্র্যাশ ল্যান্ডিং। জানা এদিকে উপরে ঘুরে। ওঠ না তুই। আমি তো বাবা নেগালি পাচ্ছি না, ওইদিকে দে আমাদের। ওটা কি এই হচ্ছে? ওই দিকটা ঘোরা না। সাপ্লাই। ও হ্যাঁ এদিকটা নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য মুখ পাচ্ছি না। এই তো এইবারে পেয়েছি। না হ্যাঁ হ্যাঁ বড় করছি মুখে ঢুকতে একটু আগে। বাবা মাকে দেখ। আর একটুখানি বাবা রে। বাবা রে, এটা আবার কি হলো? ভেঙে দিলাম, মালটা আসছিল না। এইখানটা পরিষ্কার। যা অপোনেন্টকে একদম ভেতর থেকে ইয়ে করে দেওয়া। দাঁড়া এখানটা একটু এখানটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পরিষ্কার। আমি তো যুদ্ধ করতে যাচ্ছি। এখানটা। ছি ছি, কি অবস্থা। ইস ছি ছি ছি। বাবা নেগালও পাচ্ছি না। না তো শেষ হয়ে গেল। ডান। এগুলা খাওয়া যাবে না কিন্তু, চেটে চেটে আটকে আছে পুরো। যা আমরা হেরে গেলাম। হ্যাঁ তো ফ্রেন্ড, আজকে আমরা বয়েজ। বহু যুদ্ধ করে অনেক শেষ করেছি। সেই চাঁদপানা মুখটা চলে গিয়ে কি একটা ভূতের মতো মুখ হয়ে গেল। আমাকেও তো একদম। দেখো কি অবস্থা। ভিডিওটা প্রথমে গিয়ে দেখুন, সেই আমি চাঁদপানা কিন্তু মুখটা আছে। কাউকে কিচ্ছু করিনি, সবাই আমাকে। দেখো কাণ্ড শুধু। তো ফ্রেন্ড চলুন এবার প্রাইজটা নিয়ে আসতে হবে। চলো চল। ফ্রেন্ডস, চলে এলাম ফাইনালি আমরা যে প্রাইজটা পাবো সেইটা নিয়ে। কি আনন্দ। প্রাইজ তো আমরা খেলাম, এত কষ্ট করে খেলাম, বলছে প্রাইজ ওরা পাবে। কি চিটিং। তোমরা কার টিমে ছিলে বলো তো? আমাদের এবার তো? জেতার পরে যদি টিম চেঞ্জ হয়ে যায় আর কি করা যাবে। যে জিতবে তাদের টিম। তো আমি তো স্পোর্টসম্যান একটা স্পিড থাকতে হবে। চুপ করো, আমরাও চেষ্টা করেছি। তোমরা ওই স্যান্টাটা দিয়ে চিটিং করে খেয়েছো। হ্যাঁ স্যান্টাটা পুরো চামচের ইয়ে করে ফেলেছে। বাহ। আরে খেতে হয়েছে, স্যান্টাটা তো আর খেয়ে নেয়নি, খেয়েছি তো আমরাই। স্যান্টাটাকে চামচ হিসেবে ব্যবহার করে আগে আগে খেয়ে নিয়েছে চামচ দিয়ে। আচ্ছা। আরে খেয়েছি তো আমরাই, স্যান্টাটা তো খাইনি আর রে তোমরা বাবা। কেকটাকে উপরে উঠে গেল খাচ্ছিলে সেটা। হ্যাঁ ফ্রেন্ড চলো ফাইনালি আমাদের প্রাইজটা আমাদের প্রাইজটা ওরা দেবে। না কেন? ও তোমাদের প্রাইজটা আমরা দেবো তাই তো? হ্যাঁ তো চলো প্রাইজ নিয়ে এসেছি। টেন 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 আরে ল্যান্ডন করে গেলে হবে, প্রাইজটা দিয়ে তো। বাবা ইনভিজিবল। ক্রিসমাস, মেরি ক্রিসমাসের স্পেশাল প্রাইজ। থ্যাংক ইউ থ্যাংক ইউ। তবে স্পাইসি দাও। কিছু দিলে ভালো হতো। এই যা পেয়েছি তাই লাভ। বাবা তো কারাকারি করছি। মা স্যান্টার দিন আমরা। সবাই ভাগ করে খেতে হয় না মা, বলো? স্যান্টার দিন তো সবাইকে ভাগ করে খেলতে হয়, তাই না বলো? হ্যাঁ এই যে friend। হয় না দিদি, এই তো এইটা নাও না, আর ওইগুলো এটা দাও। ছিঁড়ে ছিঁড়ে ভাগ করে খাও ওইটা না। বাক্সের নিচটা দিয়ে দাও। বাবা এটা ঠিক নয়। দেখো শুধু ছোলাটা দিল। দুজনকার দুটো। ওয়াও। কি আছে দেখাও ভেতরে? আমি হাঁ করে তাকিয়ে আছি। হ্যাঁ করতে হবে না তোমাকে, এই একটাই ছিল তার। হ্যাঁ হ্যাঁ। ঢেলে দে দেখি। আরে ঢালো। এ ঢালবে ঢাললে তো। যদি নিয়ে নেয়। আরে ঢালবে তো। ওয়াও। ও বাবা, বাবা। এটা তো বললো না। হ্যাঁ বললেই কটা। চুরি হচ্ছে ওখানে। আর আমরা ওখানে এই যে হাতে মচমচ করছে।
আরে বাবা দিবি তো, আমাদের সবাই মিলে খেতে হয় তাই না? তো ফ্রেন্ড চলো, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার সবাইকে বলছি মেরি ক্রিসমাস। তো ভালো করে কাটাও মেরি ক্রিসমাসের দিনটা, অনেক এনজয় করো, অনেক কেক খাও। আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে। হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ তো সবাই ভালো করে কেক খাবে। হ্যাঁ, আর 2023টা একদম যাতে সবার ভালো কাটুক। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।